এটা দেখছেন আপনাদের কাপ সিরাপ। এটা বাচ্চাদেরও খাওয়াতে পারেন এবং বড়দেরও খাওয়াতে পারেন। কাপ সিরাপটা, এটা কাপ সিরাপ এক্সপেক্ট্রাম কাপ ফর্মুলা বলে এটাকে। খুব সুন্দর কাপ সিরাপ। গলায় কাশি হচ্ছে, বারবার কাশি হচ্ছে, তাদের এটা বাজারে সব সময় যে কোনো মেডিকেল স্টোরে আপনারা পাবেন, বাজার থেকে নিয়ে নেবেন। কাপ ফর্মুলা দেখেন, ইলটোয়ারিলি, ইলট্রয়াল, এলটিউরাল, ইলটিউরাল, এই কাপ ফর্মুলাটা নিয়ে যাবেন। ইলটিউরাল এই বোতলটা দেখালে এটা লিখে রাখবেন, লিখে নিয়ে যাবেন। বাজারে যে কোনো মেডিকেল স্টোরের দোকানে গেলে আপনাদের সহজে দোকান থেকে দিয়ে দেবে। কাপ ফর্মুলা বাচ্চাদের 5 ml দুবার খাওয়াবে, সকালে বিকালে। আর বড়দের 15 ml দুবার খাওয়াবে। দুবার খাওয়ালেই যে কোনো যত প্রকার কাশি হোক সঙ্গে সঙ্গে আপনারা রিলিফ পাবেন। আর কাশি কমের জন্য এইটাই নেবেন, ডুপ্লিকেট কোথাও কখনো নেবেন না। এই বোতলটার লেবেলটা দেখে নেবেন। আর কাপ ফর্মুলা মানে এল2 রিয়াল সব থেকে ভালো কাপ সিরাপ। কাপ এক্সপেক্ট্যান্ট বুকের ভিতর থেকে যত কাপ জমা আছে সব বের করে দেবে আর আপনাকে রিলিফ করবে। ধন্যবাদ।